সালা ভাই সমস্যা কোথায়? চালা ভাই ফাইন্ড আউট করতে পারছেন না? এনো ভাই বন সবচেয়ে ভালো এদিকে আপনি আয়েন ফাইভ টাইপের উপরে উঠে বই রয়েছেন, পরে ভাঙ্গি ছুটি নিচে বুঝবেন নি কোনো কিনলে ভাই এখানে এরকম ভালো লাই তো লিক লিক ইয়াকে ফাইন্ড আউট করছেন, এটা এখন রিপেয়ার করতেছেন, মার দিব কিনলে ভাই? হেনু তো তার না না এটা তো খুলতে এটা হলো গাট মারায় লই না আর আলো না গাড়ায় তো ভাই চালা ভাই কি করে না মানে এটা কি করতে হইব? ক্যামেরা ভিডিও করা তো না আমি ওই পানিটা খালি সারে কইছে পানিটা কোন জায়গায় ভিডিও শুরু করে পড়াই আচ্ছা বেশি ছিল বেশি ছবি উড়াইতাম না? উড়ালে কি সমস্যা আছে না? না আপনি কাম করেন, এটার ইয়া করতে হইব না, এটা তুলে দিতে হইব না ম্যানেজারের কাছে যে সালা ভাই যে কত গুরুত্বপূর্ণ একজন পার্সন। কইছি এনো দড়ি কোন জায়গা ধরলাম নি এটা শুরু না এটা ইহিনে গেল এনো ধরলে তো সুন্দর হইব তো আড়া হইল শুরুটা কেটে গেলাম যদি কাট এদিকে খারাপ এদিকে এই ব্যাপার শক্ত করে ধরেন চালা ভাই যেমনে কয় এমনি বাদল ভাই এনো আড়া মোয়াল্লেমকে মোয়াল্লেম আমনে না চালা ভাই? এই যে এরে দুটা যাইবে না ভিতরে হে এসন সুন্দর চালা ভাই লুজ করেন না টাইট দেন? তাপ পালা খাইতেছে ভাই আমনে তো তাব্বা লাগানির মাস্টার রে ভাই। চুরি কে জমা যাত্রা তাহলে কেমন কি এর মত টাইট ভাই আছে পানি হতো না এটা কোনটা যেতে নুকসান থাকে আপনারা এমনভাবে থ্রেড টেপ লাগাইছেন বুঝছেন না, ফেঁসে তো রাখেন না, একটু কমাই তার টাইট দেন, দেখেন যে সব ঠিক হয়ে যাবে, এই চেক করে পাতলা করে দেন, এত থ্রেড টেপ দেওয়া লাগেনি। ছেড়ে সমস্যা হয়তো এই জন্য খায় না